মনের অশান্তির কথা জানাতে ডাক পড়ে শ্যাঙাকে। এখনকার নিবেদন সুর আনিস সাত। বাজে বাজে রঙ্গবীণা, বাজে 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 রঙ্গবীণা, বাজে কমল কমল মাঝে জ্যোৎস্না রজনী মাঝে, কমল কমল মাঝে জ্যোৎস্না রজনী মাঝে, আজও ঘন মাঝে নিশিয়াধারো মাঝে, আজও ঘন মাঝে নিশিয়াধারো মাঝে, কুসুম সুরভি মাঝে বীণারদন শুনি যে, কুসুম সুরভি মাঝে বীণারদন শুনি যে, প্রেমে প্রেমে বাজে, প্রেমে প্রেমে বাজে। শিবরানী বুঝি মরণকাল এলো, তার প্রাণ হাঁপিয়ে উঠছে, তার কিছুই ভালো লাগছে না। ভর্তি বড়ি নিয়ে এলো, মধু দিয়ে বেড়ে বললে খাও। সে ঠেলে ফেলে দিলে। রাজার কানে খবর গেল, রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো। পাশে বসে জিজ্ঞাসা করলে, তোমার কি হয়েছে, কি চাই? সে ঘুমড়ে উঠে বললে, তোমরা সবাই যাও, একবার আমার শ্যাঙাকে ডেকে দাও। শ্যাঙাকে এলো। রানী তার হাত ধরে বললে, সই বসো, কথা আছে। শ্যাঙাকে বললে, প্রকাশ করে বলো। সৌরানী বললে, আমার 7 মহলা বাড়ির একধারে 3টে মহল ছিল দুরানীর, তারপরে হলো 2টো, তারপরে হলো 1টা, তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল। তারপরে দুরানীর কথা আমার মনেই রইল না। তারপরে একদিন দোলযাত্রা। নাট মন্দিরে যাচ্ছি ময়ূরপঙ্খী চড়ে, আগে লোক পিছে লস্কর, ডাইনে বাজে বাঁশি, বাঁয়ে বাজে মৃদঙ্গ। দোল জলে স্থলে
থামো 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 থামো, ওই চেয়ারটা সরা, চেয়ারটা লাইটটা। এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপর থেকে দেখি একখানি কুড়ে ঘর, চাপা গাছের ছায়া। বেড়া হয়ে অপরাজিতার ফুল ফুটেছে, দৌড়ের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা। আমার ছত্রধারিণীকে শুধলেন, আহা ঘরখানি কার? সে বললে দৌড়ানি। তারপর ঘরে ফিরে এসে সন্ধ্যের সময় বসে আছি, ঘরে প্রদীপ জ্বালিনি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললাম, এ ঘরে আমি থাকবো না। রাজা বললে, আমি তোমার ওঠা বাড়ি বানিয়ে দেব, বজদন্তীর দেওয়াল দিয়ে। শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ভেড়ার মতো সাদা, মুক্তোর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা। আমি বললাম, আমার বড় স্বাদ দিয়েছে, কুড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাকি বাগানে একটি ধারে। রাজা বললে, আচ্ছা বেশ, তার আর ভাব নাকি, কুড়ে ঘর বানিয়ে দিলে। সে ঘর যেন তুলে আনা বড় ফুল, যেমনি তৈরি হলো অমনি যেন মুছড়ে গেল। বাস করতে গেলে কেবল লজ্জা হলো। তারপরে একদিন স্নান যাত্রা, নদীতে নাইতে গেছি, সঙ্গে 107 জন সঙ্গিনী। জলের মধ্যে বালতি নামিয়ে দিই।
তুমি মুখে বলো। পথে ফিরে আসছি, পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বউবা, যেন নির্মাল্যের ফুল, হাতে সাদা শাঁখা, পরনে লাল পেড়ে শাড়ি, স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে। সকালের আলো তার ভিজে চুল আর ভিজে ঘোড়ার উপর ঝিকিয়ে উঠছে। ছত্রধারিণীকে শুধলেন, মেয়েটিকে কোন দেব মন্দিরে তপস্যা করে? ছত্রধারিণী হেসে বললে, চিনতে পারলে না? ওই তো দৌড়ানি। তারপরে ঘরে ফিরে একলা বসে আছি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললাম, আমার বড় সাপ, রোজ সকালে নদীতে নেমে মাটির খড়ায় জল তুলে আনবো বকুলতলার রাস্তা দিয়ে। রাজা বললেন, আচ্ছা বেশ, তার আর ভাবনা কি? রাস্তায় রাস্তায় পাহারা বসল, লোকজন গেল সরে। সাদা শাখা পড়বে আর লাল পেড়ে শাড়ি, নদীতে স্নান সেরে ঘড়ায় করে জল তুলে আনবে। জীবনের কাছে এসে মনের দুঃখে খরা আছড়ে ভাবলেন, যা ভেবেছিলেন তা বলে দাও, শুধু লজ্জা দিলেন। তারপরে সেদিন রাসযাত্রা, মধুবনে জ্যোৎস্না রাতে তাঁবু পড়ল। सुंदरी राधे आओ बनी ब्रज रमणी गण मुकुटमणि सुंदरी राधे आओ बनी सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी, ब्रज रमणी गण मुकुटमणि सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी।
হাওকা চলল। পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি, এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে। তার রঙিন বয়স, চূড়ায় তার বনফুলের মালা, হাতে তার ডালি, তাতে শালুক ফুল, তাতে বনের ফল, তাতে ক্ষেতের শাক। ছত্রধারিণীকে শুধলেন কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে। ছত্রধারিণী বললে, জানো না, ওই তো দুয়োরানির ছেলে, ওর মার জন্য নিয়ে চলেছে শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক।
তারপরে ঘরে ফিরে একলা বসে আছি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললেন, আমার বড় স্বাদ, রোজ খাবো শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক। আমার ছেলে নিজের হাতে তুলে আনবে। রাজা বললে, আচ্ছা বেশ, তার আর ভাবনা কি। সোনার পালঙ্কে বসে আছি, ছেলে ডালি নিয়ে এলো। তার সর্বাঙ্গে ঘাম, তার মুখে রাগ, ডালি পড়ে লজ্জা পেলে। তারপরে আমার কি হলো কি জানি, একলা বসে থাকি, মুখে কথা নেই। রাজা রোজ এসে আমাকে শুধোয়, তোমার কি হয়েছে, কি চাই? সৌরানী হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি। তাই তোমায় ডেকেছি সেনাথনি, আমার শেষ কথাটি বলি তোমার কানে। ওই দৌরানির দুঃখ আমি চাই। সেনাথনি গালে হাত দিয়ে বললে, কেন বলো তো? সৌরানী বললে, ওর ওই বাঁশির বাঁশিতে সুর বাজলো, কিন্তু আমার সোনার বাঁশি কেবল বয়ে বেড়ালেন, আঁকলে বেড়ালেন, বাজাতে পারলেন না। আমি কি বলি সবার করেছি বাতাসে আমি, তাই আকাশ কুসুম করিল চয়ন হতাশে আমি কেবল